আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। জহুরুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়। আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকুলা হাটের পাশে আমার খামারটা। আমি বকনা সার সর্বক্ষণ বেশি বিক্রি করে থাকি। আর আল্লাহর রহমতে যখনই আসবি আমরা সার দিয়ে বকনা দিয়ে 40-50টা আমার খামারে পাবি। আজকে কি দেখাবেন? আমি আপনি শুধু আজকে বকনা বাচ্চা দেখাবো, 9টা বকনা বাচ্চা দেখাবো। খুবই পার্সেন্টে খুবই ভালো, এবং দর্শক ভাইদার যদি চিনে থাকে তাহলে গরু নেবে, আর গরু নিলে পারে, আর যদি লস হয় তারপরে কথাবার্তা বলবে। আল্লাহর রহমতে আমার থেকে যেই গরু নিছে লসের কোনো খাত হয়নি। হ্যাঁ, দর্শকদের দেখান, দর্শক ভাইরা যদি পছন্দ হয় তাহলে আমার সাথে দেন কথাবার্তা বলি লাগে নিতে পারে। খুবই হাই পার্সেন্টের বকনা আছে ভালো। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। চলুন বিস্তারিত জেনে নিই। জহুরুল ভাই, 1 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা? এটা জাতমান আপনার একদম 100-এ হলিস্টান ফিজিয়াম, 100%। এটার বয়সটা কেমন হবে? এটা বয়স আপনার 14 মাস। 14 মাস, অনেক লম্বা চড়া একটা বকনা দেখছেন। 14 মাস রেডি বাচ্চা, রেডি টাইপের একটা বকনা। হ্যাঁ, মাদার শেডটা ভালো আছে আপনি দেখেন, এবং সম্পূর্ণ গোলাপি। এটা আমরা যেখানে যা আছে সম্পূর্ণ গোলাপি। হ্যাঁ, মাদার ঠ্যাং টুং চাটি দেখেন, বাট চাটি দেখা দেন। ওলান ঠিক আছে, খুব সুন্দর ওলান ভাই, এটা খুব সুন্দর ওলান। দেখছেন 1 নম্বর বকনা, খাওয়া ঠিক আছে দেখছেন, বেশ বড়সড় একটা বকনা দেখছেন। খুবই ভালো ভাই, হাই পার্সেন্টের গরু ভাই। দামটা কেমন রাখছেন ভাই? এটা 1,02,000 টাকা ভাই, হাই পার্সেন্টের মাল। 1 নম্বর বকনার দাম 1,02,000 টাকা। জি। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। 2 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা হলিস্টান ফিজিয়াম ভাই, এটাও 100% যে কটা গরু নিয়ে আসছে আল্লাহর রহমতে খুবই সব হাই পার্সেন্টের মাল। এটার বয়সটা কেমন হবে? এটা আপনার এটা কিছুদিন হলে বীজ দেওয়া আছে, বুঝছেন? এটা বীজ দেওয়া আছে কিছুদিন? হ্যাঁ হ্যাঁ, অল্প দিনে সব 16 মাস বয়স। দেখুন না, এর উলানটা দেখেন। ঠিক আছে, ওলান দেখেন, তারপর মাদার শেডটা দেখেন না, কে মাদারটা ভালো আছে দেখছেন। দেখছেন 2 নম্বর বকনা, এটা বেশ বড়সড় একটা বকনা দেখছেন। 2 নম্বর এটার দামটা কেমন রাখছেন ভাই? এটা 1,15,000 টাকা। 2 নম্বর বকনার দাম 1,15,000 টাকা। জি, 1,15,000। দেখছেন 3 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলিস্টান ফিজিয়াম, 80% আরো ভালো, বুঝছেন? এটা হ্যাঁ, এটা আজকেও বীজ দিছি, বীজের ভিডিও টিডিও সব আছে, একদম এডিএল এর বীজ দেওয়া হয়েছে, আজকে বীজ দেওয়া হয়েছে। সুন্দর একটা বকনা দেখছেন, খুব সুন্দর, খুবই পার্সেন্টে ভাই। আমি গল্প করলে তো হবে না, দর্শক ভাইরা যদি পছন্দ লাগে, এবং দর্শক ভাইরা গরু এখন চিনে যদি ভালো মনে করে না এই গরু ভালো লাগছে, তাহলে আমার সাথে কলে দিনে কথা বলে। এটা বেশ বড়সড় একটা বকনা দেখছেন, খুব বড়সড় ভাবে ভাই। প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো গরু আছে, এবং খুব পার্সেন্টেজ দেখে কিনছি। দেখুন উলানটা ভাই। উলানটা দেখেন, প্রত্যেকটা গরু উলান দেখেন। উলান ভাই, উলান কয় মনে হচ্ছে তলাটা উলান অনেক ভালো আছে দেখছেন। উলান ঠিক আছে, নিবে চারটা দেখছেন, ঠিক আছে উলান। বন্ধুরা শুনেছেন 3 নম্বর এটা বীজ দেওয়া আছে কিছুদিন হলো। দামটা কেমন রাখছেন ভাই? এটা দাম চাইছি 1,22,000 টাকা ভাই। ছোট মোটো গরু আমরা কিনিনি, ওই ক্যাটমোট 2-4 20,000 50,000 টাকা 40,000 টাকা এইসব গরু। ওই দুধ হবে 1.5 কেজি 2 কেজি। আর এইসব গরু দুধ সব 25-30 লিটার দুধের আল্লাহর রহমতে হতে হবে। আর যাতে মানে ভালো হবে, ভালো মাল কিনলে অবশ্যই ভালো হবে। তাহলে 2 কেজি 3 কেজি দুধ হয় ভাই, লেদা সারে ভাই দুধ হতো 3 কেজি 5 কেজি। গরু তো ভালো মাল কিনতে হবে, টাকা দিয়ে কিনতে হবে। তাহলে 3 নম্বর বকনার দাম চাচ্ছেন 1,22,000 টাকা ভাই। 1,22,000 টাকা? জি, 1,22,000 টাকা। দেখছেন 4 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন। 4 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা হলিস্টান ফিজিয়াম ভাই, এটা আপনার 12 মাস 13 মাস বয়স হবে, রেডি বাচ্চা। 13 মাস, হ্যাঁ, রেডি টাইপের একটা বকনা বাচ্চা। হ্যাঁ, রেডি বাচ্চা, খুবই হাই পার্সেন্ট। মাদারা কত বড় দেখছেন না? আচ্ছা, ওলান পালানটা দেখি। নিপিল ঠিক আছে, 4টে আছে নিপিল, আপনারা দেখে শুনে নিতে পারেন। হ্যাঁ, খুবই ভালো আছে ভাই। জল ভাই, 4 নম্বরের বকনার দামটা কেমন লাগছে? এটা দাম চাইছে 1,05,000 টাকা ভাই, খুবই ভালো হাই পার্সেন্টের মাল ভাই। বন্ধুরা শুনলেন, 4 নম্বর বকনার দাম 1,05,000 টাকা। জি, 1,05,000 টাকা। দর্শক ভাইরা একটু আমার সাথে কথা বলে নিতে পারবে। তারপরে দেখছেন 5 নম্বর বকনা। জল ভাই, 5 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলিস্টান ফিজিয়াম ভাই।
ছোট গরু ভাই। এটা বয়সটা কেমন হবে? এটা আপনার কত 7 থেকে 8 মাস বয়স হবে, বেশি বয়স না, 7-8 মাস বয়স হবে। ছোট ছোট বাচ্চা, হ্যাঁ খাওয়া দাওয়া দেখছেন না ঠিক আছে। উলান পালানটা হ্যাঁ উলান দেখ, ছোট বাচ্চা হিসাবে দেখেন উলানটা দেখছেন। উলান ভালো আছে, নিপেল চারটা দেখছেন। নিপিল মানে বড় গরুরও থাকে না এরকম। দেখছেন 5 নম্বর বক্তা, দামটা কেমন রাখছেন? এটা অল্প দাম ভাই, 57,000 টাকা ফিক্সড রেট, কথা বলা যাবে না। 5 নম্বর বক্তার দাম 57,000। হ্যাঁ খালি 57,000 টাকা ফিক্সড রেট। ছোট গরু, যে ছোট গরু আমরা পালি দেখি, তারপরে আরও লোক ছোট গরু বেচে, তার সাথে কম রেট যদি না চাই, ভালো যদি না হয়, তো গরুই আমি এমনি দিয়ে দেবো। তারপরে দেখছেন 6 নম্বর বকনা। 6 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা আপনার বয়সটা আপনার 12 মাস মতন বয়স। 12 মাস হবে পরে? হ্যাঁ হ্যাঁ 12 মাসের বয়স। উলান পালানটা দেখেন তো ভাই। উলান পালানটা দেখান, উলানটা দেখেন। ঠিক আছে, নিপেল চারটা দেখছেন? হ্যাঁ চারটা খুব ভালো উলান ভাই, খুব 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 বড় আছে। জোল ভাই 6 নম্বরে এই বকনার দামটা কেমন আছে? এটার দাম চাইছে আপনি 75,000 টাকা ভাই। 6 নম্বর বকনার দাম 75,000 টাকা? জি 75,000 টাকা। দেখছেন 7 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। এটা বড় সড় বকনা দেখছেন। 7 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা আনকমন একটা জাত, এরও অনেক দুধ হয়, অনেক দুধের গরু। এটা ইন্ডিয়ান একটা গরু। এটার বয়সটা কেমন হবে? এটা আপনার 14 মাস, 14-15 মাস রেডি বাচ্চা, একবার হিটে আসছিল এটা। দেখি উলান পালানটা। হ্যাঁ উলান পালানটা, চারটি নিপিলটা দেখান, চারটা নিপিল। ঠিক আছে, নিপেল চারটা। চারটা নিপিল খুবই মাশাআল্লাহ, খুব ভালো নিপিল আছে। দেখছেন খাওয়া দাওয়া ঠিক আছে? হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে, গরু ভালো মাশাআল্লাহ। একটা বকনা। 7 নম্বর এটা দামটা কেমন লাগছে? এটা দাম চাইছে 95,500 টাকা। 7 নম্বর বকনার দাম 95,500 টাকা? জি জি। দেখছেন 8 নম্বর বকনা। জোল ভাই 8 নম্বর এটা জাতমান বয়সটা? এটা আপনার জাত হলিস্টাইন ফ্রিজিয়ান, বয়স আপনার 13 থেকে 14 মাস, সব রেডি বাচ্চা ভাই, আমার কাছে সব রেডি বাচ্চা। আমি তো বলতেছি যে ছোটোখাটো বাচ্চা আমি বেছে নিই, ওই 4 মাস 5 মাস 6 মাস, যাতে 1 বছর লোকের পোষা লাগে। পোষা লাগে? হ্যাঁ পোষা লাগে, ওইসব বাচ্চা নিয়ে একজনা লাভ করতে পারে না ভাই। এটা উলান পালানটা দেখবে? সাইডের নিপিল বাঁট দেখান, একদম অ্যাকুরেট, মানে এর উপর আর অ্যাকুরেট কোনো জিনিস হয় না। উলান ভালো আছে, নিপেল চারটা দেখছেন? হ্যাঁ জাত মানে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো আছে। 8 নম্বর এটার দামটা কেমন লাগছে? এটার দাম চাইছে 1,15,000। 1,15,000 ভাই। 8 নম্বর বকনার দাম 1,15,000 টাকা? জি 1,15,000। 9 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই, কারোর চাই কোনোটা কম না ভাই, আমি তো বলতেছি ভাই, কারোর চাই কোনোটা কম নাই, এবং খামারে উপযোগী গরু, সব রেডি গরু। এটাও বীজ দেওয়া ভাই। এটা কতদিন দেওয়া আছে বীজ? এটা আপনার 1 সপ্তাহ হচ্ছে বীজ দেওয়া। 1 সপ্তাহ? হ্যাঁ কার্ড সব সহ আছে, ভিডিও টিডিও সব সহ আছে। উলান পালানটা একটু দেখেন। হ্যাঁ উলান পালান দেখান, চারটি নিপিল দেখান। ঠিক আছে। জল ভাই 9 নম্বর এটার দাম কেমন রাখছেন? এটার দাম চাইছে, এটার দাম 1,15,000। 9 নম্বর বোতলের দাম 1,15,000। হ্যাঁ হ্যাঁ সবগুলি রেডি বাচ্চা ভাই। আর আমি যে বেশি দাম চালাম নাকি, তাও দর্শকেরা ভাই আরও খামার ভিজিট করি আমার সাথে কথাবার্তা বলে। দর্শক ভাইদের প্রত্যেকটা পর্বে করে ভাই আপনারা যেখানেই গরু কিনবেন, খামারি কাছ থেকে গরু কিনবেন এবং আসি যাচাই বাছাই করে দেখে নেবেন ভাই। আপনারা আমি প্রত্যেকটা পর্বেই বলে দেয় ভাই, যেখানেই কিনেন ভালো মতন খামারি কাছ থেকে কিনেন এবং যাচাই বাছাই করে কিনেন। এই যে কিছু কিছু গরু জাত চেনেন না মান চেনেন না, দুধ হয় ভাই 3 কেজি দুধ হয়। কালকেও আমাকে একজনে বলতে ভাই আমার একটা গরু নিয়ে 3 কেজি। গরু কিনেছেন কত, 61 না 62 দিয়ে কিনেছিল, 6 মাস পর গাইয়ে আছে। আমি গরু 61 6 মাসের গরু ভালো যাতে মানে করতে হলে 80,000 লাগবে। 80 না, আপনি কিনেছেন সস্তা, 3 কেজি দুধ হইলে কয় কেজি দুধ হবে? ভালো জাতের মানের গরু কিনেন, যদি 10, 15, 20 কেজি দুধের যেখান থেকেই কিনেন, যে 20 কেজি 15 কেজির নিচে আসে, তারপর বললেন যে ভাই কম আইছে।